আপনারা বিদেশ থেকে কিভাবে কম খরচে কথা বলবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অনেকেই অনেক দেশ থেকে বিদেশ থেকে বাংলাদেশের নাম্বারে কম খরচে কথা বলতে চান। বাংলাদেশের যে কোনো নাম্বারে কম খরচে কথা বলতে পারবেন একটি অ্যাপসের মাধ্যমে। ওই অ্যাপসে কোনো ভিপিএনও লাগবে না, ওইটা ইন্টারন্যাশনাল অ্যাপ। ওইটা দিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো নাম্বারে কম খরচে কথা বলতে পারবেন। ওই অ্যাপসটি ইনস্টল করার জন্য চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর আসার পরে নিচে সার্চ বারে ক্লিক করব। এখন এখানে সার্চ করব সোনিডো গ্লোবাল। এটা লিখে সার্চ করবেন সোনিডো গ্লোবাল। এটা আগে অন্য একটি অ্যাপস আসছিল, এটার নাম আসছিল অন্য, এরপরে লোগো অন্য আসছিল, এটা আপডেট করা হয়েছে, আপডেট করে নাম এবং লোগো চেঞ্জ করে দেওয়া হয়েছে। এখন এই নামে সার্চ করলেই অ্যাপসটি পেয়ে যাবেন। আর আগে যারা ব্যবহার করেন তারা আগের মতনই ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। আর এখন যারা নতুন করে এটি খুলবেন, যারা আগে খোলেন নাই, তারা এই ভিডিও দেখে খুলে নেবেন। আজকের এই ভিডিও দেখে নতুন আপডেটে আমি ভিডিওটি তৈরি। এখন দেখেন এই অ্যাপসটি চলে আসছে সনিডো গ্লোবাল। এই অ্যাপসটি নাম দেখে লোগো দেখে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। দেখেন অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন ওপেন করব। ওপেন করার পরে নিচে দেখেন ডান পাশে এরো বাটন, এখানে পরপর 3 থেকে 4টি ক্লিক করব। এখন এখানে আপনাদের উপরের যেখানটি বাংলাদেশ দেওয়া না থাকে এখানে টাচ করে এখান থেকে বাংলাদেশ দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে একটি বাংলাদেশের মোবাইল নাম্বার লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি। আপনারা বিদেশে থাকলে ওই আপনার সিম কার্ড যদি রোমিং করা থাকে, রোমিং করা সিমের নাম্বারটি লিখে দিবেন। রোমিং না থাকলে আপনার দেশের বাবা মাদের আরও নাম্বার দিয়ে দিবেন। ওই নাম্বারে ওটিপি যাবে, ওটিপিটা নিয়ে কলের মাধ্যমে যেভাবে হোক ওটিপি নিয়ে কন্টিনিউতে ক্লিক করলেই খোলা হয়ে যাবে। আমি নাম্বার দিয়ে দিচ্ছি। এখন ওটিপি চলে আসবে। ওটিপি চলে আসছে, আমি ওটিপি দিয়ে দিচ্ছি। এখন কন্টিনিউতে টাচ করে দিব, অ্যালাউ দিব, আবার অ্যালাউ। এখন এখানে আপনি আপনার নাম দিয়ে দিবেন, যে কোনো নাম দিতে পারেন। আমি নাম দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পরে আবার কন্টিনিউতে টাচ করে দিচ্ছি। কন্টিনিউ, আবার অ্যালাউ দিয়ে দিব। বাস খোলা হয়ে গেছে। এখন আপনারা এই অ্যাপসে কীভাবে ব্যালেন্স রিচার্জ করবেন সেটা দেখাবো। আর হচ্ছে এটাই কোনো এনআইডি কার্ড কোনো কিছুই সাবমিট করতে হবে না। নাম্বার দিবেন, ওটিপি যাবে, ওটিপি দিয়ে কনফার্ম করলেই খোলা হয়ে যাবে। বাংলাদেশে একটা নাম্বার দিয়ে শুধু খুলবেন। যদি বিদেশে থাকেন রোমিং করা সিমের নাম্বার দিয়ে খুলবেন, তাহলে তো ওটিপি আপনি পেয়ে গেলেন। আর যদি রোমিং করা না থাকে সিম, তাহলে আপনার দেশের যে কারোর নাম্বার দিয়ে দিবেন। নাম্বারে ওটিপি যাবে, ওটিপি দিলেই খোলা হয়ে যাবে। এটুকুই কাজ। এখন ব্যালেন্স কীভাবে রিচার্জ করবেন সেটা দেখাবো। তার জন্য এই সেটিংসে টাচ করবেন। এখন এমআই ব্যালেন্সে টাচ করবেন। এখন দেখেন আমার ব্যালেন্স 0 কারণ আমি কেবল খুলছি। এখন অ্যাড ব্যালেন্সে টাচ করবেন। এখন এখানে ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে ডলার অ্যাড করে এরপরে ওটা বাংলা টাকায় অটোমেটিক কনভার্ট হয়ে যাবে। এভাবে ব্যালেন্স অ্যাড করতে হবে। ক্রেডিট কার্ডে যদি টাচ করি, এখন এখানে দেখেন আপনারা এখানে সর্বনিম্ন $10 অ্যাড করতে হবে। $10 বাংলা টাকায় প্রায় 1200 টাকা প্লাস চলে আসে। আপনারা তো কেউ এত টাকা একেবারে রিচার্জ করবেন না। আপনারা আমাদের মাধ্যমে রিচার্জ নিতে পারবেন। আমরা এই অ্যাপসের এজেন্ট। আমাদের কাছ থেকে আপনারা 20 টাকাও রিচার্জ নিতে পারবেন, খালি 20 টাকা বাংলাদেশের 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যে কয় টাকা রিচার্জ নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে। এইভাবে ব্যালেন্সটি নিয়ে নেবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে যোগাযোগ করবেন। আর কল দিতে চাইলে নিচে এইখানে একটি টাচ করবেন। নাম্বার উঠিয়ে কল দিতে চাইলে এখানে টাচ করার পর এখানে নাম্বার উঠাবেন। আমি নাম্বার উঠাইতেছি। নাম্বার উঠানোর আগে +8 দিয়ে নেবেন। বাংলাদেশের নাম্বারে কল দেওয়ার আগে কোড নাম্বার দিবেন। নাম্বার উঠানোর পরে নিচে কলে টাচ করবেন। এরপরে দেখেন সবার নিচে সোনিডো আউট, এখানে টাচ করলেই কলটি চলে যাবে। ব্যালেন্স থাকতে হবে, আমার ব্যালেন্স নাই তাই কল দিয়ে দেখাইলাম না। এইভাবে আপনারা কল দিবেন। এরপরে যারা আপনারা সিম কার্ড রোমিং করতে চান, সিম কার্ড দেশে অথবা বিদেশে আছে, ওইগুলো আমাদের কাছ থেকে রোমিং করে নিতে পারবেন। এই অ্যাপসে ব্যালেন্স আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে বিলিয়ন অ্যাপসে ব্যালেন্স নিলে 10% বোনাস পাবেন। আজকের মতো এখানে এই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।